রাতের খাবারের মেনুতে যদি হাঁসের ভুনা মাংস, চাপটি আর চিতই পিঠা সহ হরেক রকমের পিঠার তালিকা থাকে, তাহলে ভাবুন তো রাতের খাবারটা কেমন হয়। এসব খেতে দূর দূরান্ত থেকে প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ এসে হাজির হন রাজধানীর পূর্বাঞ্চলের ১ ও ১২ নম্বর সেক্টরে। তবে এখানকার পিটার হাঁস নামের দোকানের হাঁসের মাংস ভোজন রসিকদের কাছে খুবই জনপ্রিয়। দোকানটি পূর্বাঞ্চলের ১ নম্বর সেক্টর শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন নীলা মার্কেট এলাকা এবং বিপরীতে ১২ নম্বর সেক্টরের সব মিলিয়ে ৫ শতাধিক হাঁসের মাংসের দোকান রয়েছে এখানে। প্রতিদিন বিকেল থেকে ভোর ৫টা পর্যন্ত বেচা কেনা হয় এসব দোকানে। এসব দোকানে মাটির চুলায় লাকড়ি দিয়ে হাঁস ভুনা হচ্ছে। পাশাপাশি রয়েছে দেশি মুরগি, খাসি ও গরুর মাংস। যদিও ক্রেতাদের পছন্দের শীর্ষে রয়েছে হাঁস ভুনা। এর সঙ্গে কেউ চিতই পিঠা, চাপটি, আটার রুটি, রুমালি রুটি নিচ্ছেন অনেকে। এসব দোকানের বাবুর্চিদের অধিকাংশই নারী। এসব দোকানে খাবারের দামও থাকছে হাতের নাগালে। হাঁসের মাংস ২৫০, গরু ভুনা ৩০০, দেশি মুরগি ৩০০ টাকায় পাওয়া যায়। এছাড়া চাপটি ১৫, চিতই পিঠা ১০, রুমালি রুটি ৩০ টাকায় পাওয়া যাচ্ছে এখানে। রান্নার বিষয়ে পিটার হাঁসের রাঁধুনিরা বলেন, আমাদের রান্নাটা একটু ব্যতিক্রম। প্রতিদিন প্রায় ৪০টি হাঁস রান্না করি। কাস্টমার এলে চাপটি, চিতই পিঠা, রুমালি রুটি, আটার রুটি এসব তৈরি করে দেই। দোকানের নাম পিটার হাসি কেন জানতে চাইলে দোকানি মোহাম্মদ রাকিব হাসান বলেন, বছর দেড়েক আগে দেশের কূটনৈতিক পাড়া থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে পিটার হাঁস নামটি ব্যাপক আলোচনায় আসে। তখন মনে হলো, যেহেতু পিঠা আর হাঁসের মাংসের দোকান দিতে যাচ্ছি, তাহলে এর নাম পিটার হাঁস রাখবো। বৃহস্পতি, শুক্র ও শনিবার ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রচুর সংখ্যক ক্রেতা আসেন পরিবার পরিজন নিয়ে। এই দিনগুলোতে আমাদের বিক্রি বেশ ভালো হয়। প্রতিদিন লক্ষাধিক টাকার বিক্রি হন বলে জানান দোকান মালিক।